সকাল সকাল বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। এই যে এখানে আলু ভাজা আছে, এখানে আছে চা, এই যে দু রকমের চা আছে, একটা মিল্ক টি, একটা ব্ল্যাক টি, আর এখানে আছে কেলা পাউডার আর মুড়ি। সো গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ব্লগটা আজকে আমি শুরু করছি ব্রেকফাস্ট থেকে, কারণ কি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো বোন চলে যাবে কালকে, ও হোস্টেলে চলে যাবে। আজকে যাওয়ার কথা ছিল, আজকে ওর বান্টিদা ওকে যেতে দেয়নি, তো তার জন্য আজকে থেকেই গেছে। ওকে কালকে সকালবেলা পাঠিয়ে দেবো। তো আমাদের লাস্ট ব্রেকফাস্ট, মানে আপাতত আজকে লাস্ট ব্রেকফাস্ট ওর সাথে আমাদের। তার জন্য সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। ও পরোটা খেতে খুব ভালোবাসে, তার জন্য পরোটা বানিয়ে দিয়েছি। আর আমি বানাতে পারি না, এটা কেনা পরোটা, ক্যালবাটা জাস্ট ফ্রাই করে দিয়েছি। আর এখানে আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা। আর চা হলো সব থেকে ফেভারিট, এই যে মিল্ক টি ও সব থেকে ফেভারিট, তার জন্য এটাও করা হয়েছে। ওইটা নিজেই বানায়, আমি মিল্ক টি বানাতে পারি না। আর ওর জিজু খাবে এই যে ব্ল্যাক টি, তার জন্য এটা করে দিয়েছে। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কি করি তোমাদের সাথে শেয়ার করব। এভরিওয়ান, গুড আফটারনুন, ওয়েলকাম টু মাই ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো পুরো অন্ধকার হয়েছে। এত বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার টাইপের হয়ে গেছে, মানে যেন সন্ধ্যে হয়ে আসছে। দেখো প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, ভালো লাগছে না, কিরকম ওয়েদারটাই বাজে লাগছে। তারপরে এখন আমরা যাচ্ছি খেতে। বাবাই আগে চলে গেছে, একটা দাদাকে রাখি পরানো বাকি ছিল, ওই দাদাটা এসেছে রাখি পরবে বলে। কারণ ওই দাদার ডিউটি করে, মানে অফিস ছিল, তো অফিসের জন্য ওই দিনকে আসতে পারেনি। তো দাদাটা বলেই ছিল যে পরে আসবে বলে, মানে শনিবার আসবে বলে, আজকে এসেছে। কিন্তু সকাল থেকে আমি আর বেরোতেই পারছি না, এতটা বৃষ্টি হচ্ছে। বাবাই সকাল সকাল চলে গেছে ওখানে, আমি যাচ্ছি এখন। আমি এখন অটোতে করে যাবো, ওরা স্কুটি নিয়ে আসবে বলেছিল, কিন্তু সেটাও আর হবে না, কারণ এত বৃষ্টিতে ভিজে যাওয়া যাবে না। তার জন্য আমরা অটো বলেছি, অটো আসছে। তো চলো অটোয় উঠে কথা হচ্ছে। पहले तो बहुत ज्यादा आगे डाल रहे थे, बल्लेबाज आराम से खेल रहे थे। थोड़ा डाउट आ गया, मैं आगे जाऊं या कौन सा बॉल खेलूं, कौन सा बॉल नहीं खेलूं, वहां पे फंस। 2000 years later। তো আমি এখন চলে এসেছি। আমরা রক্ষাবন্ধনে যা গিফট পেয়েছিলাম ভেবেছিলাম দেখাবো, তো টাইম হচ্ছিল না, তাই এখন দেখাচ্ছি। এখন দেখাবো যে আমরা কি গিফট পেয়েছি তো অনেক কিছুই। দেখো এই যে এখানে এবার কে কোনটা দিয়েছে আমি বলছি। আর সবথেকে কথা, অনেক চকলেট পেয়েছি। দেখো কত চকলেট, এত বড় বড় ডেয়ারি মিল্ক, এই যে এসব চকলেট দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চকলেট আমি খাই, কিন্তু এতটাও খাই না, অনেক পেয়েছি। আমি আর একা পাইনি, আমি আর বোন মিলে পেয়েছি এত কিছু গিফট। তো এখানে কোনটা কি দিয়েছে আমার পুরো মনে নেই, মেবি যতটুকু এটা দিয়েছে কৃষ্ণ আমাকে আর বোনকে, এটাও বিশু দিয়েছে, না বিশু আমাকে আর বোনকে দিয়েছে এরকম। আর চকলেট এটা দিয়েছে শুভমদা, এই চকলেটটা আমাকে শুভমদা দিয়েছে। আর বোনকে দিয়েছে এটা, না বোন এটা বা এটা হবে, এটা বা এটা একটা হবে। আর এই দুটো কৃষ্ণ দিয়েছে, না কৃষ্ণ, এখানে কৃষ্ণ এইটা, আর এটা, আর এটা মনে হয় দিয়েছে আমাকে আর বোনকে। আর নিচেরটা, এই যে নিচে যেটা আছে, নিচের এটা বোনকে দিয়েছে ওর দাদা ভাই, মানে বাবাই, আমার হাজব্যান্ড। এই যে কত চকলেট, আমি এটাই কনফিউশন হয়ে যাচ্ছি কোনটা দেখাবো না দেখাবো। আর এটা বাবাই দিয়েছে বোনকে, মানে ওর দাদা ভাই ওকে দিয়েছে রক্ষাবন্ধনে। আর এটা আমাকে দিয়েছে বিপ্লবদা, আর এটা দিয়েছে বোনকে। বিপ্লবদা দুটো কুর্তি, এই যে প্যান্ট সেট সমেত দিয়েছে, যে এখানে বোনকে দিয়েছে। খুব সুন্দর কুর্তিগুলো, সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর কুর্তিগুলো। আর এটা আমাকে দিয়েছে, লেগিংসও দিয়েছে ভেতরে, এই যে। আর এটা বোনকে দিয়েছে ওর দাদাভাই। তোমরা তো দেখেইছো, আমার ব্লগে টেন্সে গিয়েছিলো কিনতে। তো এত গিফট পেয়েছি। আর সবথেকে বড় কথা, রক্ষাবন্ধন সত্যি খুব একটা বিশাল বড় স্পেশাল দিন বোনেদের জন্য, ভাইদের জন্য। তার থেকে মজা ব্যাপার এই যে এত সুন্দর সুন্দর চকলেট গিফট পেয়েছি, এত জামা কাপড় পেয়েছি, খুব আনন্দ লাগছে।
যাই হোক, আমার ভাই নেই, এরা আমার ভাই, এদেরকে আমি দাদা ভাই বলি, আর আমি এদের থেকে অনেক ভালোবাসাও পাই। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ সবাইকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এই গিফটগুলো খুব পছন্দ হয়েছে আমাদের, খুব ভালো লেগেছে। তো এখন কি আর বলি, বন্ধুর কিছু বলার আছে? থ্যাংক ইউ সো মাচ অল ব্রাদার্স। আর বোনও বলে দিয়েছে, বোন বার্থডেতেও গিফট পেলো, গিফটের পালা চলছে দিদির রুমে এসে। হ্যাঁ, আমিও একটা জিনিস নিয়েছিলাম, ওর দাদাভাই যখন ওকে এটা কিনে দেয় আমাকেও দিয়েছে একটা জিন্স না, লেগিংসের মতো, লাইক এ জিন্স কিনে দিয়েছে। তো আমি, ও যখন, হ্যাঁ এই যে এটা, ও যখন গিফট পায় তো তার সাথে সাথে আমিও পাই, আর আমি পেলেও ও পায়। এই যে এই একটা প্যান নিয়েছি, তো দেখলে অনেক কিছু গিফট। তো চলো, হ্যাঁ অনেক চকলেট খাওয়া হয়ে গেছে আজকে। যেমন এটা রুনাকদা দিয়েছে, এরকম সেম আমাকে একটা দিয়েছে, বোনকেও একটা দিয়েছে, একটা খাওয়া হয়ে গেছে অলরেডি। এই চকলেটটা সত্যি খুব টেস্টি ছিল, এটা আমি নিয়ে নেবো, আর বাদ বাকিগুলো বোনকে দিয়ে দেবো, এত চকলেট তো আমি খেতে পারবো না। তো চলো, এতটুকুই দেখানোর ছিল। এই চকলেটগুলো দেখে একটাই কথা মনে হচ্ছে, কিউ চকলেট চকলেট কাটতি হে, কিউ চকলেট পে তু মারতি হে। দেখো কত চকলেট বেরিয়েছে দেখো। আমি এমনি খাই ঠিক আছে, বাট এতটাও না। এই দেখো, ফোনে হয়তো অতটা বোঝা আসে না, কিন্তু অনেক চকলেট, অনেক ভর্তি, পুরো একটা দোকানের চকলেটের মতো হয়ে গেছে, এত চকলেট। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এমন কোনো মেয়ে নেই যে চকলেট খেতে ভালোবাসে না, সিরিয়াসলি। চকলেট খেতে ভালোবাসুক না বাসুক, বাট চকলেট দেখলেই মানে লোভ লাগে একটা, সেরকম সব মেয়েরাই আছে। কিন্তু এত চকলেট দেখে আমি একদম হেভি হেভি লাগছে, বলার মতো না। খুব সুন্দর লাগছে চকলেটগুলো দেখে, মনটা খুব সুন্দর লাগছে।